बराक रिजनल न्यूज यूट्यूब चैनले सबाई के जानाई अनेक अनेक स्वागतम। प्रतिदिन बराक उपत्यका सह समग्र आसामेर गुरुत्वपूर्ण आंचलिक संबाद पेते चैनलटी सबस्क्राइब करे संगे थाकबेन। असमेर कामरूप जिलाय अतिमारी करोनार भयंकर परिस्थिति। कामरूप जिलाय सकल जनसभा शोभायात्रा एवं अन्यान्य अनुष्ठाने प्रशासनेर निषेधाज्ञा। मास्क परिधान ना करले करा हबे जरिमाना। असमे धीरे धीरे अवनति होच्छे अतिमारी करोना परिस्थिति। असमेर जे सकल सरकारी कर्मचारी एखनो करोना भाइरासेर टीका ग्रहण करेननि तादेर बिरुद्धे नेवा हबे कड़ा व्यवस्था, जानिएछेन असमेर स्वास्थ्यमंत्री केशव महंत। काछाड़ जिलाय आबारो अवनति होच्छे अतिमारी करोना परिस्थिति। गत 24 घंटाय काछाड़ जिलाय नतून करे करोना पजिटिव 120 जन। शिलचर मेडिकलेर कोविड वार्डे 69 बचर बयसी दास कलोनिर बासिंदार मृत्यु। करीमगंजेर सन्तर बाजारे नवनिर्मित माल्टी यूटिलिटी भवन एवं वैद्युतिक ट्रांसफर्मार बसानोर टाका आत्मसात। सीबीआई तदंत दाबी करे प्रधानमंत्रीर काछे स्मारकपत्र पाठिएछे सन्तर बाजार डेवलपमेंट कमिटी। करीमगंज जिलार पातारकान्दी विधानसभार बागन जिपीते प्रधानमंत्री आवास योजनार नाम करे चलछे व्यापक दुर्नीति, ए निये नीरब करीमगंज जिला प्रशासन। बराक उपत्यकाय बार्मिज सुपारिर बिरुद्धे पुलिसेर जोरदार अभियान अब्याहत। बदरपुर रेल स्टेशने आगरतला शियालदह ट्रेने उद्धार प्राय 3 कोटी टाकार 287 बस्ता अवैध बार्मिज सुपारि। करीमगंज जिलार पातारकान्दिर लक्ष्मीपुरे प्रतिराते एकटी करे गृहपालित छागलेर अस्वाभाविक मृत्यु, चांचल्य एलाका जुड़े। समग्र आसामेर संगे बराक उपत्यकाय धीरे धीरे अवनति होच्छे अतिमारी करोना परिस्थिति। गत 24 घंटाय शिलचर मेडिकल कलेज हासपाताले नतून करे मृत्यु आरो एकजन कोविड आक्रांतेर। करीमगंज शहरेर प्राणकेंद्रे अवस्थित सन्तर बाजारेर नवनिर्मित माल्टी यूटिलिटी भवनके केंद्र करे वितर्क किछुतेई पिछु छाड़छे ना। भवन निर्माणेर पाशापाशी वैद्युतिक ट्रांसफर्मार बसानोर नामे विशाल परिमाणेर अर्थ आत्मसात करा होयेछे। दीर्घदिन थेकेई शहरबासी सह सन्तर बाजारेर व्यवसायीरा ए सम्पर्के अभियोग जानिये आसछिलेन, किन्तु दीर्घदिन धरे काजेर काज किछुई होच्छिल ना। एबार माल्टी यूटिलिटी भवन निर्माण एवं ट्रांसफर्मार बसानो निये संगठित दुर्नीतिर बिरुद्धे सीबीआई तदंत दाबी करे प्रधानमंत्रीर काछे दाबी जानिएछे सन्तर बाजार डेवलपमेंट कमिटी। एदिके कमिटीर पक्ष थेके प्रधानमंत्रीर उद्देश्ये स्मारकपत्र पाठिये संगठित दुर्नीतिर बिरुद्धे सीबीआई तदंत दाबी करा होयेछे। एक्षेत्रे अभियुक्त करा होयेछे करीमगंज पौरसभाके। स्मारकपत्रे बला होयेछे 2012 साले सन्तर बाजारे माल्टी यूटिलिटी भवनेर निर्माण काज शुरू हय। एखाने पुरानो शेड भेंगे नतून भवन तैरिर काज शुरू हय। व्यवसायीरा भवनेर विषये जानते चाइले निर्माणेर दायित्वप्राप्त करीमगंज पौरसभार पक्ष थेके तादेरके कोनो पत्ता देवा होयनि। परवर्तीते भवन एकटि निर्माण होलेओ एखाने केउई व्यवसा करते आग्रही नन। कयेक बछर धरे एमनतेई पड़े रयेछे भवनटि, बरं रातेर अंधकारे एखाने मदेर आड्डा जमे उठे बलेओ स्मारकपत्रे अभियोग करेछे डेवलपमेंट कमिटी। एदिके स्मारकपत्रे तारा लिखेछेन एई भवने व्यवसायीरा ना गिये रास्तार काछे पसरा निये बसछेन, एते जानजटेर सृष्टि होच्छे। किन्तु एर परो पौरसभा व्यवसायीदेर एई भवने निये जेते व्यर्थ। कांग्रेसेर बोर्ड थाकाकालीन निर्मित माल्टी यूटिलिटी एई भवनेर जन्य ट्रांसफर्मार क्रय करते 16 लक्ष टाका मंजूर हय, किन्तु कांग्रेस बा बीजेपी बोर्ड केवी ट्रांसफर्मार बसानोर उद्योग नेयनि बलेओ अभियोग करेछे डेवलपमेंट कमिटी।
পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে করিমগঞ্জ জেলার গ্রামাঞ্চলের সার্বিক উন্নতিকল্পে সরকার দেদার অর্থ মঞ্জুর করলেও কিছু সংখ্যক দুর্নীতিগ্রস্ত সরকারি আধিকারিক এবং পঞ্চায়েত প্রতিনিধিদের কার্যকলাপে সরকারি অর্থ মাঝপথে হাফিস হয়ে যাচ্ছে। বিজেপি পরিচালিত কেন্দ্র ও রাজ্য সরকার দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করে গেলেও পঞ্চায়েতে দেদার দুর্নীতি বহাল তবিয়তই চলছে। চতুর্দশ অর্থ কমিশনে লাগামহীন দুর্নীতির অভিযোগ এবার উত্তর করিমগঞ্জের খণ্ড উন্নয়নের কার্যালয়ের তৎকালীন আধিকারিক গান্ধাই জিপির সভাপতি সচিব বাস্তকার এবং গ্রুপ সদস্যার বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়েছে। সরকারি আধিকারিকদের প্রত্যক্ষ মদতে নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিরা করিমগঞ্জ জেলাকে দুর্নীতির আতুরগড়ে পরিণত করেছেন। চতুর্দশ অর্থ কমিশনে এই জেলায় কেলেঙ্কারির সকল অতীত রেকর্ড ভেঙে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন দুর্নীতিগ্রস্ত সরকারি আধিকারিক এবং পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধিরা। এরকমই এক দুর্নীতি সদ্য প্রকাশ্য এসেছে। উত্তর করিমগঞ্জ উন্নয়ন খণ্ডের অন্তর্গত গান্ধাই জিপিতে সংগঠিত হয়েছে সবচেয়ে বৃহৎ কেলেঙ্কারি। দুর্নীতির বিরুদ্ধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নালিশ জানিয়েও কোনো লাভ না হওয়ায় শেষ পর্যন্ত আদালতের শরণাপন্ন হতে বাধ্য হয়েছেন গান্ধাই জিপির সাধারণ জনগণ। দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত থাকার অভিযোগ এনে স্থানীয় সাধারণ জনতা উত্তর করিমগঞ্জের তৎকালীন বিডিও গান্ধাই জিপির সভাপতি সচিব বিভাগীয় বাস্তকার এক গ্রুপ সদস্যসহ মোট সাতজনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়েছে। বিষয়টি নিয়ে গান্ধাই জিপি এলাকা সরগরম। এদিকে স্থানীয় জনগণ অভিযোগ করে বলেন, করিমগঞ্জ জেলার উত্তর করিমগঞ্জ খণ্ড উন্নয়নের অন্তর্গত গান্ধাই জিপিতে চলছে অবাধ দুর্নীতি। বিশেষ করে 2019-20 এবং 2020-21 অর্থ বছরে চতুর্দশ অর্থ কমিশনে হয়েছে লাগামহীন দুর্নীতি। গান্ধাই জিপির 9 নম্বর ওয়ার্ডে দেদার দুর্নীতি সংগঠিত হয়েছে বলে অভিযোগ করেন স্থানীয় জনতা। এদিকে গান্ধাই জিপির 9 নম্বর ওয়ার্ড তথা কান্দিগ্রামের বাসিন্দা জামাল উদ্দিন, আব্দুল শহীদ, আব্দুল কাইয়ুম, আব্দুল বাসিদ সংবাদ মাধ্যমের সামনে জিপির বিভিন্ন দুর্নীতির কথা তুলে ধরে বলেন, 9 নম্বর ওয়ার্ড সদস্যা রেনু বেগম, জিপির সভাপতি রুহুল আমিন চৌধুরী এবং জিপি সচিবের সহযোগে 2020-19 অর্থ বছরে চতুর্দশ অর্থ কমিশনের প্রায় 4,06,000 টাকা হাফিস করা হয়েছে। ওয়ার্ড সদস্যা রেনু বেগম নিজের বাড়িতে একটি গড় দেখিয়ে কমিউনিটি হলের নামে মঞ্জুরকৃত সম্পূর্ণ টাকা হাফিস করে নিয়েছেন বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। এছাড়া চতুর্দশ অর্থ কমিশনের টাকায় একটি ড্রেন নির্মাণেও দেদার দুর্নীতি হয়েছে। স্থানীয়রা আরও অভিযোগ করেছেন, 9 নম্বর ওয়ার্ড সদস্যার স্বামী আব্দুল রহমান কমিউনিটি হলের মতো নিজের বাড়ির ব্যক্তিগত ড্রেন তৈরির নামে মঞ্জুরকৃত পুরো টাকা আত্মসাত করে নিয়েছেন। তারা অভিযোগ করেন, বিভাগীয় বাস্তকার সহ উত্তর করিমগঞ্জের খণ্ড উন্নয়ন আধিকারিকের কাছে তারা সংগঠিত দুর্নীতির বিরুদ্ধে বারবার নালিশ জানানোর পরেও কোনো বিহিত ব্যবস্থা নেওয়া হয়নি। তাই শেষ পর্যন্ত তারা বাধ্য হয়ে সুবিচারের আশায় আদালতের শরণাপন্ন হয়েছেন। অভিযোগকারীদের পক্ষ থেকে জামাল উদ্দিন করিমগঞ্জের মুখ্য ন্যায় দণ্ডাধীশের আদালতে একটি মামলা দায়ের করেছেন। মামলায় অভিযুক্ত করা হয়েছে তৎকালীন উত্তর করিমগঞ্জের বিডিও নবারুণ দাস, বিভাগীয় বাস্তকার জন্মেজয় চক্রবর্তী, জিপি সচিব দীপঙ্কর চক্রবর্তী, জিপি সভাপতি রুহুল আমিন চৌধুরী, ওয়ার্ড সদস্যা রেনু বেগম এবং তার স্বামী তথা কমিউনিটি হলের কনস্ট্রাকশন কমিটির চেয়ারম্যান আব্দুল রহমানকে।